হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব চমৎকার সব পাখির নাম বাংলা ও ইংরেজিতে। চলো শুরু করি। এটা হলো দোয়েল, একে ইংরেজিতে বলে ম্যাকপাই রবিন। দোয়েল আমাদের জাতীয় পাখি এবং এটি খুব মিষ্টি সুরে শিস দেয়। এটা হলো ময়ূর, একে ইংরেজিতে বলে পিকক। ময়ূর খুব সুন্দর পাখি, এরা যখন রঙিন পেখম মেলে নাচে দেখতে দারুণ লাগে। এটা হলো টিয়া, একে ইংরেজিতে বলে প্যারট। টিয়া পাখির গায়ের রং সবুজ আর ঠোঁট লাল, এরা মানুষের মতো কথা বলতে পারে। এমন আরও মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এটা হলো কবুতর, একে ইংরেজিতে বলে পিজিয়ন। কবুতর খুব শান্ত স্বভাবের পাখি এবং এদের শান্তির প্রতীক বলা হয়। এটা হলো কাক, একে ইংরেজিতে বলে ক্রো। কাক খুব চালাক পাখি এবং এরা চারপাশ পরিষ্কার রাখতে সাহায্য করে। এটা হলো মাছরাঙা, একে ইংরেজিতে বলে কিংফিশার। মাছরাঙা পানির ওপর থেকে ঝুপ করে ঝাঁপ দিয়ে মাছ ধরতে খুব পটু। এটা হলো প্যাঁচা, একে ইংরেজিতে বলে আউল। প্যাঁচা দিনের বেলা ঘুমায় আর বড় বড় চোখ দিয়ে রাতে শিকার খুঁজে বেড়ায়। এটা হলো কোকিল, একে ইংরেজিতে বলে কুকু। বসন্তকালে কোকিলের মিষ্টি সুরে কু কু ডাক শুনতে খুব ভালো লাগে। এটা হলো চড়ুই, একে ইংরেজিতে বলে স্প্যারো। চড়ুই খুব ছোট আর ছটপটে পাখি, এরা আমাদের ঘরের আশেপাশেই বাসা বাঁধে। এটা হলো বক, একে ইংরেজিতে বলে এগ্রেট। ধবধবে সাদা বক নদীর ধারে এক পায়ে দাঁড়িয়ে মাছ শিকার করে। এটা হলো ঈগল, একে ইংরেজিতে বলে ঈগল। ঈগল অনেক উঁচুতে ওড়ে এবং অনেক দূর থেকে শিকার দেখতে পায়। এটা হলো শালিক, একে ইংরেজিতে বলে মাইনা। শালিক পাখি সব সময় জোড়ায় জোড়ায় ঘোরে এবং খুব চঞ্চল হয়। এটা হলো বুলবুলি, একে ইংরেজিতে বলে বুলবুল। বুলবুলি পাখির মাথায় সুন্দর একটি ঝুঁটি থাকে এবং এরা খুব সুন্দর গান গায়। এটা হলো বাবুই, একে ইংরেজিতে বলে উইভার বার্ড। বাবুই পাখিকে শিল্পী পাখি বলা হয় কারণ এরা খুব সুন্দর বাসা বুনতে পারে। এটা হলো রাজহাঁস, একে ইংরেজিতে বলে সোয়ান। রাজহাঁস দেখতে খুব রাজকীয় এবং এরা জলে ভেসে বেড়াতে পছন্দ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলো না কিন্তু, আর সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাও। এটা হলো ঘুঘু, একে ইংরেজিতে বলে ডাভ। ঘুঘু খুব লাজুক পাখি এবং এদের ডাক শুনতে খুব শান্ত লাগে। এটা হলো কাঠঠোকরা, একে ইংরেজিতে বলে উডপেকার। কাঠঠোকরা তার শক্ত ঠোঁট দিয়ে গাছের ডালে ঠোকর দিয়ে ফুটো করে ফেলে। এটা হলো চিল, একে ইংরেজিতে বলে কাইট। চিল আকাশের অনেক ওপর থেকে নিচের খাবার ছো মেরে নিয়ে যায়। এটা হলো টুনটুনি, একে ইংরেজিতে বলে টেইলর বার্ড। টুনটুনি খুব ছোট্ট আর চালাক পাখি, এরা পাতা সেলাই করে বাসা বানায়। এটা হলো রবিন, একে ইংরেজিতেও বলে রবিন। রবিন পাখির বুকের দিকটা লালচে হয় এবং এরা খুব ভোরে গান গায়। এটা হলো হাঁস, একে ইংরেজিতে বলে ডাক। হাঁস প্যাক প্যাক করে ডাকে এবং এরা খুব ভালো সাঁতার কাটতে পারে। এটা হলো তিতির, একে ইংরেজিতে বলে পার্ট্রিজ। তিতির পাখির গায়ের রঙে সুন্দর নকশা থাকে এবং এরা ঝোপঝাড়ে লুকিয়ে থাকে। এটা হলো উট পাখি, একে ইংরেজিতে বলে অস্ট্রিচ। উট পাখি পৃথিবীর সবচেয়ে বড় পাখি এবং এরা খুব দ্রুত দৌড়াতে পারে। এটা হলো ফ্লেমিঙ্গো, একে ইংরেজিতেও বলে ফ্লেমিঙ্গো। ফ্লেমিঙ্গো পাখির গায়ের রং গোলাপি এবং এরা এক পায়ে দাঁড়িয়ে থাকতে পারে। বন্ধুরা বলো তো দেখি, কোন পাখিটি পাতা সেলাই করে সুন্দর বাসা বানায়? টেইলর বার্ড। অসাধারণ বন্ধুরা। চলো এবার 5টি পাখির নাম খুব দ্রুত বলি। ম্যাকপাই রবিন, পিকক, প্যারট, কিংফিশার, ঈগল। ওয়াও, দারুণ! তোমার প্রিয় পাখি কোনটি? কমেন্টে লিখে জানাও। এমন আরও মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
আজকের মতো টাটা, হ্যাপি লার্নিং।